জন্মজয়ন্তী উপলক্ষে একটা শ্রদ্ধাঞ্জলি জানাতে আমি পাঠ করছি ষড়যন্ত্র দিয়ে। আমার অনুভবে তুমি রবি। আজ আর তোমার নামের আগে কবি গুরু বা বিশ্বকবি না বসে আমার প্রাণের রবি ঠাকুর বলেই সম্বোধন করলাম। তুমি তো আমাদেরই, তুমি কি অন্য কেউ? তোমার প্রতিটা কথা তো আমাদের অন্তরে, তাই তুমি আমার। কি অপার মহিমা তোমার, যার বলে তুমি দেশ বিদেশে ছোট থেকে বড় সবার কাছে অবগত। বাঙালির ভাব প্রবণতার সাথে আষ্টে পৃষ্ঠে জুড়ে তাদের মনে কোঠায় তুমি জায়গা করে নিয়েছ। সেই ছোট্টবেলা তোমার সাথে পরিচিত হয়েছি সবুজ পাখির মধ্যে। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ মনে রাখার জন্য তাদের চমৎকার করে খেলার ছলে সৃষ্টি করা দুটি করে লাইন দিয়ে তুমি শিশু মনকে আকৃষ্ট করেছ। তোমার সেই ছড়া, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, এই দিয়ে কি সুন্দরভাবে তুমি শিশু মনকে পরিচয় করিয়ে দাও চারপাশের পরিবেশের সাথে তালবদ্ধভাবে। তোমাকে কোনোদিনও দেখিনি, কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে একটা লম্বা ছিপছিপে চেহারার মানুষ, যার মাথা ভর্তি পাকা চুল, গাল ভর্তি পাকা বড় বড় দাড়ি, টানা টানা বড় বড় কথা বলা চোখ, পরনে একটি আলখোল্লা পোশাক, পেছনে হাত করে দাঁড়িয়ে থাকা এতে চেহারা। তুমি তো চলে গেছো সেই কবে, কিন্তু আজও রয়ে গেছো আমাদের সবার হৃদয় মাঝে। তোমার হাজার হাজার কলম সৃষ্টির মধ্যে দিয়ে তোমার সৃষ্টি গান, কবিতা, গল্প, উপন্যাস কত তৃষ্ণার্ত হৃদয়ের তৃষ্ণা নিবারণ করে তা তুমি জানো না। কত ব্যথিত হৃদয়ের ব্যথাতে ঔষধের মতন কাজ করে তোমার লেখা কবিতা আর গান। আস্তে আস্তে যত বড় হতে থাকো তত তোমার লেখা অনুভব করতে থাকলাম মর্মে মর্মে। তোমার সৃষ্টি গান যেন অমৃতের সমান, কি শান্তি, কি পরম তৃপ্তি তোমার গানে। তুমি তোমার জীবন থেকে এক একটি প্রিয়জনকে হারিয়ে সেই বিয়োগ যন্ত্রণায় লিখে গেছো এক একটি বিরহের গান। তোমার সেই গান, তুমি রবে নীরবে হৃদয়ে হও। এই গানের মধ্য দিয়ে তুমি কত আপনজনদের হারিয়ে ফেলার পরেও রেখে দিয়েছ হৃদয়ের মাঝে যত্ন। কত না বলা কথা এই একটা গানের মধ্যে দিয়ে তুমি প্রকাশ করে গেছো। তারপর তোমার সেই গানটা, আমারও পড়ানো যাহা চাই তুমি তাই হোক, এই একটা লেখার মধ্য দিয়ে তুমি প্রাণীর মানুষটিকে বুঝিয়ে দিয়েছ তার গুরুত্ব কতটা। তুমি বলেই না এমন সুন্দর করে ভাবতে পেরেছিলে। বসন্ত উৎসবকে কেন্দ্র করে তোমার লেখা, ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো জীবন, আমাদের জীর্ণ হৃদয়কে রাঙিয়ে দিয়ে যায় নানান রঙে। আবার তুমি তোমার গানের দ্বারা একলা এগিয়ে যাওয়ার সাহসও জুগিয়েছ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো। কত বিপ্লবীকে জুগিয়েছে প্রাণ তোমার এই গান। তোমার কবিতা বীর পুরুষ, ধোকাদের জগিয়েছে লড়াই করার সাহস। তাদের শিখিয়েছে মনে যে তার আত্মবিশ্বাস থাকলে একলা অনেকের সাথে লড়াই করে জয়ী হওয়া যায়। নিচ্ছরের শব্দ, কি সুন্দর নাম করো। পূর্বাভাস ব্যতীত আশা ভঙ্গ, বৌঠার কাদম্বরীর উদ্দেশ্যে লেখা এই কবিতা। তোমার কবিতা কৃষ্ণপুর, তুমি বুঝিয়ে দিয়েছ রূপ কোনোদিনও ভালোবাসার পথে বাধা হতে পারে না। দেখার চোখ সুন্দর হলে তার সবটাই সুন্দর থাকতে পারে। তাই তো সুন্দর করে বলেছিলে কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো পরিচয়। বড় কষ্ট হয় জানতো তোমার শেষের কবিতার লাবণ্যতার, কি ভালো যায় না বাস্তব আমি। তোমার কথা কবিতায় যা বলেছ তুমি, তাতে বঙ্গদেশের চিরকালের দুঃখিনী বিবাহিত বঞ্চিত নারী বিষণ্ণ বেদনার বাকরুদ্ধ ইতিকথা। তোমার প্রতিটা সৃষ্টি আজও কাল জড়িয়ে আছে। ভাগ্যিস তুমি এসেছিলে, তাই তো তোমার কাছ থেকে এমন সুন্দর সুন্দর উপহার আমরা পেয়েছিলাম। তোমার শারীরিক উপস্থিতি আজ আর নেই আমাদের মধ্যে, তবুও তুমি রয়ে গেছো আমাদের সকলের হৃদয় জুড়ে। তুমি তো জানতেও পারলে না তোমার জন্মদিন কত সমারোহে পালিত হয়। সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয় তোমার জন্মদিন থেকে।
তুমি আজীবন অমর হয়ে থাকবে বাঙালির হৃদয়ে, তোমার লেখা ও সৃষ্টির মধ্যে দিয়ে। তোমার জন্মদিনে গাঁথা মালাখানি দিলাম তোমার গলায়, চরণে দিলাম বেলি ফুল। তোমার অনন্ত প্রেম থেকে দুটি লাইন প্রতিটা বাঙালির হয়ে আজ আমি তোমায় নিবেদন করলাম। তোমার এই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। ধন্যবাদ।